এত সুন্দর বাসাটি যে পাখি তৈরি করেছে তার ইংরেজি নাম মন্টেজুমা অরোপেন্ডুলা। এই পাখিটিকে ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ, মেক্সিকো, পানামা, নিকারাগুয়া, হন্ডুরাস, কোস্টারিকা ইত্যাদি দেশে দেখতে পাওয়া যায়। প্রাপ্তবয়স্ক পাখির গায়ের রং বাদামি, গলা থেকে মাথার উপরিভাগ কালো রঙের, লেজ উজ্জ্বল হলুদ রঙের, তবে উপরের দুটি পালক কালো রঙের, লম্বা কালো ঠোঁটের অগ্রভাগ লাল রঙের। পুরুষ ও স্ত্রী পাখি দেখতে একই রকম, তবে আকারে পার্থক্য রয়েছে। পুরুষ পাখি আকারে হয় স্ত্রী পাখির দ্বিগুণ।